ওকে শিমুল, তুমি কি রেডি হইছো? কই চলো, আমি রেডি। কতক্ষণ লাগে তোমার রেডি হইতে? তুমি ভিডিও করতেছো? হ্যাঁ। শুধু কি তুমি ভিডিও করতে পারবা, আমি পারবো না? কেমন লাগতেছে আমাকে? বাহ, তোমাকে তো সবসময় ভালো লাগে, কারণ তুমি আমার বউ, এই জন্য তোমাকে ভালো লাগে। ভেরি ফানি। সো না, কফি তো তুমি দিবা আমাকে। কফি নিয়ে এসেছো তুমি? কফি ঢালে গেছিলাম। ও, কোথায় যাবো আমরা আজকে? বার্ডসিল পার্ক। আজকে আমার ভিউয়ার্সদেরকে আমি বার্ডসিল পার্ক দেখাবো। আমাদের উইনিপেগের খুবই কাছে, বেশিক্ষণ লাগে না আসলে, আমাদের বাসা থেকে 45 মিনিটসের মতন ড্রাইভ। তো বার্ডসিল পার্ক খুব সুন্দর একটা জায়গা, ওই জায়গাটা আমি আপনাদেরকে আজকে দেখাবো ঘুরে ঘুরে। আজকে ওয়েদারটা আমাদের খুবই ভালো, চমৎকার একটা ওয়েদার, +24 বাইরে। তো +24-এ আমাদের খুবই আরাম লাগে। তো এই কারণে আজকে হচ্ছে পার্কে যাওয়া আর আপনাদেরকে আমাদের পার্ক দেখানো, আর তুমি আমাকে হেল্প করবা ভিডিও করতে। আমি তো তোমাকে সবসময় হেল্প করি, কিন্তু আমাকে তো কিছুই দাও না, টাকা পয়সা, খাওয়া দাওয়া, একটু ট্রিট দিবা বাইরে হোটেলে। তোমাকে যে আমি রান্না করে করে মজার মজার খাওয়া খাওয়াই, ঈদের সময় কাচ্চি বিরিয়ানি খাওয়াইলাম। কিন্তু আমরা তো সবসময় রেস্টুরেন্টে খেয়ে অভ্যস্ত, এই প্যান্ডেমিকে না আমাদের রেস্টুরেন্টে খাওয়া বন্ধ হয়ে গেছে। রেস্টুরেন্ট বন্ধ, এখন রেস্টুরেন্টে খাওয়া যাবে। এমন কোনো উইক কি আছে বলো আমরা রেস্টুরেন্টে খাইনি? এখন রেস্টুরেন্ট বন্ধ, রেস্টুরেন্টে খাওয়া যাবে না। তবে হ্যাঁ, আমার ভিউয়ার্সদের জন্য যখন রেস্টুরেন্ট খুলবে তখনই কিন্তু আমরা রেস্টুরেন্টে যেয়ে খাবো এবং রিভিউ দিব আপনাদের সাথে। ওকে, লেটস গো দেন। আসলে বার্ডসিল পার্কটা বেশি দূরে না আমাদের শহর থেকে, অ্যারাউন্ড কতক্ষণ দূরে হবে শিমুল? আমাদের বাসা থেকে 45 মিনিটসের মতো দূরে, রাইট? 45 মিনিটসের মতো দূরে হবে। সো ইটস নট সো ফার, আমরা কাছাকাছি যাচ্ছি। পর্যায়ক্রমিকভাবে আপনাদেরকে আরও পার্কসগুলো আমি দেখাবো। তো এই যে আপনারা কানাডা লেখা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল বড় একটা বিল্ডিং। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কানাডার রেভিনিউ এজেন্সির অফিস। এখানে আমরা এটাকে সিআরএ বলে থাকি। এইটা আসলে মিথুনের অফিস। মিথুন যেহেতু গভর্নমেন্টের এমপ্লয়ি, তাকে এই বিল্ডিংয়ে বসতে হয়। বার্ডসিল পার্কের এরিয়ার ভিতর ঢুকে যাচ্ছি। এটা হচ্ছে এদের মেইন যে গেট। ঢোকার পথে যে লাইনটা দেখা যাচ্ছে, গাড়ির লাইন, টিকেটের জন্য আর কি, পার্কিং, কার পার্কিং করবে তো তার জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হয় আর কি, মানে টিকিট কিনতে হয় যেটা, সেটার লাইন। ডেইলি হচ্ছে $9.50 করে। এখন আমরা পার্কিং পাস নিব। Hi there. The good day pass? Just for the day pass. 950.
It's a parking pass, right? The Yeah, same thing. that's what it is. Okay, yeah, thank you. I'll pay through my Visa. Yeah. Okay, one moment here. Okay. Have a good day. পার্কিং পাস পেয়ে গেছি। কত নিল? $9.50। আমরা বার্ডসিল পার্কে চলে আসছি অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক গাড়ি। আমি আগেও বলেছি আজকে ওয়েদার এত ভালো, সবাই মনে হয় চলে আসছে। আর প্যান্ডেমিকের কারণে তো আসলে কোথাও যাওয়া যায় না, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করতে হয়। আগে যেরকম বাসায় প্রোগ্রাম হতো, দাওয়াত হতো, এখন তো এগুলো সব বন্ধ। আমাদের এখানে দাওয়াতের কালচারটা মানে খুবই ফেমাস এবং অনেক বড়। তো ওই জিনিসটা এখন বন্ধ প্যান্ডেমিকের জন্য। এর জন্য সবাই চায় একটু পার্কে বিচে ঘুরতে যেতে। ভিউয়ার্স, আমরা এখন বার্ডসিল পার্কে চলে এসেছি। একটু পরেই আপনাদেরকে বিচের সৌন্দর্য দেখাবো। আমাদের এখানে সবাই পার্কে খুব মজা করছে। মিথুন ঘুড়ি উড়াচ্ছে, দেখেন। ঘুড়িটা অনেক সুন্দর, কালারফুল। হ্যাঁ না, আমি ঘুরে উড়াইতে পারি না। Okay guys, I'm giving it back. Whose kite is that? Is that yours? আপনার? Oh! Make sure this string doesn't hit the tree though. This one is coming. This one is coming. তুমি ভালো ঘুরে উড়াইছো, আমি পারি না। আমি সবসময় বিচে আমার শর্ট প্যান্ট নিয়ে আসি যাতে আমি বিচে নামতে পারি, কিন্তু আজকে আসলে আমরা প্রিপারেশন নিয়ে আসি নাই। আজকের ওয়েদারটা কিন্তু সেই ভালো লাগছে। অনেকদিন পর, লাইক এই প্যান্ডেমিক স্টার্ট হওয়ার পর তো আর বাসা থেকে বের হতে পারি নাই, বাসাতেই লকডাউন অবস্থায় ছিলাম। অ্যাকচুয়ালি বের হয়েছি, আমরা গ্রসারি করতে গিয়েছি, কিন্তু আমাদের এইখানে যেটা সুবিধা যে মানুষজন খুব সিস্টেম মেনে চলার চেষ্টা করে। তো আমরা যখন গ্রসারিতে গিয়েছি আমরা দেখেছি যে 6 ফিট দূরে দূরে মানুষ দাঁড়ায়, তারপরে মানে একটা ডিস্টেন্স থাকে। তো যেটা বলছিলাম যে আমাদের এখানকার কালচারটা হচ্ছে অলমোস্ট লাইক দাওয়াত কেন্দ্রিক। প্রত্যেক উইকেন্ডেই দেখা যায় দাওয়াত থাকে। তো এই প্যান্ডেমিকের কারণে তো সোশ্যাল গ্যাদারিং যেহেতু বন্ধ, সো দাওয়াতও বন্ধ ছিল। আর অনেকদিন পর এখন আমাদের প্রভিন্সে কোভিডের কেস নাই বললেই চলে। মনে হয় 12 বা 14 অ্যাক্টিভ কেস আছে। তাও হসপিটালে কেউ নেই, যাদের আছে তারা বাসায় সেলফ আইসোলেশনে আছে। সো হোপফুলি এটাও আর কদিন পর থাকবে না ইনশাল্লাহ। আর এর জন্যই আস্তে আস্তে একটা একটা করে সব কিছু খুলে দেওয়া হচ্ছে, পার্কগুলো খুলে দেওয়া হয়েছে। তো আজকে এই জন্য এই বিচে অনেক মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, কারণ সবাই মোটামুটি এখন সেফ ফিল করে বাইরে আসার জন্য। তো আমরাও আজকে এই কারণে বাইরে এসেছি। আর যেহেতু ওয়েদার খুব ভালো, তো এর জন্য ভাবলাম যে আজকে আপনাদেরকে একটু হলেও বাইরে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি। আমাদের পার্কের এই লাইক বার্ডসিল পার্কের বিচ সেফটি স্টেশন, যেটা এখানে বিভিন্ন রুলস যেগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে, লাইক যারা আসবে তাদেরকে মেনটেন করতে হবে, সেই জিনিসগুলো লেখা আছে। বিচ রুলস, তারপর লাইফগার্ড সার্ভিস নট প্রোভাইডেড আছে, লাইফগার্ড সার্ভিস দেওয়া হয় না, বাট বিচের কিছু রুলস আছে, এই রুলসগুলো মেনটেন করতে হবে। আর এটা হচ্ছে বিচ সেফটি স্টেশন যে অফিসটা, সেইটা। আর আমাদের এখানে যেটা মোস্ট পপুলার বা মোস্ট ইফেক্টিভ যেটাকে বলা যায়, দ্যাট ইজ ইফ ইউ ফেস এনি প্রবলেম, কোনো ধরনের কোনো কিছুতে যদি দেখা যায় যে কারো লাইফ রিস্কের মধ্যে আছে, দেন ইউ হ্যাভ টু কল 911। এখানে লেখা আছে 911 এমার্জেন্সি। ক্যামেরা ছোট থাকে।
অসুবিধা আছে কি বলতো, বড় ক্যামেরা হলে লোকজন নোটিস করে, ছোট ক্যামেরা হলে কম নোটিস করে। তোমার জুতা নাও। এটা হচ্ছে আইসক্রিম শপ, আপনারা সোজা দেখতে পাচ্ছেন, বাট এই মুহূর্তে এটা বন্ধ প্যান্ডেমিকের কারণে, সব কিছু ক্লোজ করে দেওয়া হয়েছে। বিচে মানুষ অ্যালাউ করা হচ্ছে ঠিকই, কিন্তু তারপরেও লাইক কিছু রুলস এবং রেস্ট্রিকশনস মেনে। মিথুনের পা বালিতে পুরা নোংরা হয়ে গেছিল, এর জন্য সে এখন পা ধুচ্ছে। আমার একটু ধোয়া উচিত, কারণ বালির উপর দিয়ে আমি হাঁটছি। তো যেটা আপনাদেরকে বলছিলাম, লাইক বিচ ওপেন করে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু বিচের মধ্যে এই যে আইসক্রিম শপ, তারপরে ডোনাট শপ থাকে অনেক জায়গায়, তো এই শপগুলা এখন ক্লোজ। প্যান্ডেমিকের জন্য এই প্রত্যেকটা শপ ক্লোজ করে দেওয়া হয়েছে। লাইক আপনি বিচে আসার জন্য অবশ্যই অ্যালাউড, পার্কে আসার জন্য অ্যালাউড, বাট তারপরেও যেটা আপনাকে নির্দিষ্ট কিছু নিয়ম মেনটেন করতে হবে, রুলস ফলো করতে হবে। তো এখন এখানে জাস্ট এসছি, ঘুরবো কিছুক্ষণ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপর বাড়ি চলে যাব। সো আজকে আমাদের এই পর্যন্তই ছিল ঘোরাঘুরি। আমরা অনেকক্ষণ বিচের পাড়ে হাঁটলাম, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটুকুন পেরেছি। আর কি বলবো, আশা করি আপনাদের ভালো লেগেছে আমাদের ভিডিওটা আজকের। আমরা ভবিষ্যতে এরকম আরও অনেক লেকে যাব, অনেক পার্কে যাব। এইটা তো আসলে খুব ছোট একটা পার্ক ছিল আমাদের এখানকার, ভেরি ক্লোজ টু আওয়ার হাউস। তো আমরা বড় লেকগুলা যে আছে আমাদের এখানে, ওখানেও যাব। আমরা শ্যুট করে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই জায়গার লেকগুলা কেমন হয়। পার্কিং লট এখন অলমোস্ট খালি, কারণ সন্ধ্যা প্রায় হয়ে, অ্যাকচুয়ালি সন্ধ্যা না, এখন আমাদের এখানে 6:30 বাজে। সানসেট হয় 8:30 না 9টায়, 9:10 দিকে হয়। এই জন্য শিমুল অত্যন্ত দুঃখিত সামারে। হ্যাঁ, মানে সানসেট আমার হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর পর সব হবে, এটা পছন্দ আর কি। স্পেশালি রোজার সময় শিমুল খুব দুঃখ পায়, রাত 9টা পর্যন্ত তাকে বসে থাকতে হয়, কারণ অনেকক্ষণ না খেয়ে থাকতে হয়, মানে পানিও খাওয়া যায় না, কারণ এখানে রোজা অনেক লম্বা, 18 ঘন্টা হয়। বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু যাওয়ার পথে ভাবলাম যেহেতু দুইজনেরই অনেক ক্ষুধা পেয়েছে, কারণ বার্ডসিল পার্কে আমরা কোনো খাবার নিয়ে যাইনি, তো আমরা পাপাইস লুইজিয়ানা কিচেনের ফ্রাইড চিকেন দুইজনই খুব পছন্দ করি। স্পেশালি আমার ভয়ঙ্কর পছন্দ, কারণ ওদের ফ্রাইড চিকেনের টেস্টটাই অন্যরকম হয়। তো এখান থেকে আমরা খাবার পার্সেল করে নিয়ে, এখানে যেটাকে টেক আউট বলা হয়, তারপরে আমরা বাড়ি ফিরবো, বাড়িতে ফিরে খাবো। আমার মতো লোকজন এখন এখানে শিমুলের মতো যারা আছে তারা সবাই এখন লাইন দিয়ে গাড়িতে লাইন দিয়ে খাওয়া নিচ্ছে। আমার খুবই ভালো লাগে পাপাইজের চিকেন। সবাই ড্রাইভ থ্রু থেকে এখন লাইন দিয়ে পাপাইজের চিকেন খাচ্ছে শিমুলের মতো। হাসমি ভাই শুনে খুব খুশি হবে। আমাদের ফ্রেন্ড হাসমি ভাই হচ্ছে এই আউটলেটের ওনার পার্টনার। এক্স্যাক্টলি, উনি ওনার। এখন বাসায় যে কোনো কিছু করতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে রেডিমেড খাবার খাই। বাংলাদেশে এটা খুব ভালো ছিল, বাংলাদেশে তো আসলে বাসার মধ্যে কেউ না কেউ থাকতো, সো হাংরি অবস্থায় বাসায় গেলেও দেখা যেত ফুড চলে আসতো, বলতো আম্মু কি রান্না করছো, ও কাজে মেয়েরা থাকতো, তো দেখা যেত যে খাবার তো থাকতোই আসলে সবসময়। বৌমনি থাকতো, জিজ্ঞেস করতো খাবা না, খিদা লাগছে না। তো এখন তো এই কথা বলার কেউ নাই।
what can I get for you? Yeah, can I get 4-piece chicken combo, please? 4-piece chicken combo, spicy or mild? Spicy. Spicy? Okay, spicy. We'll go for spicy. Spicy? Yep. Yeah, sure. And your one. What kind of dippings do you have? So we have blackened ranch, buttermilk ranch, Cajun cocktail, honey mustard, sweet heat, and barbecue. এই উইন্ডো দিয়ে হচ্ছে ওরা আমাদেরকে আমাদের কম্বো ডেলিভারি দিবে। পেমেন্টও এখান থেকে করতে হবে। ভালো আছেন না? ভালো আছেন? হাসমি ভাই চলে গেছে না? ভাইয়া তো চারটায়? মর্নিং এসে চলে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অর্ডার করে ফেলছেন? অর্ডার করে দিছি, হ্যাঁ। আচ্ছা আমি চেক করতেছি কি করছেন। আচ্ছা। তো ভালো আছেন ভাবি? ভালো আছেন? ও ব্লগ করে সারাদিন বসে বসে ক্যামেরা নিয়ে। হ্যাঁ না আমি দেখি তো, আমি তো ফলোয়ার। আমি চেক করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা। খুব সম্ভবত আমরা এখন ডিসকাউন্ট পেতে যাচ্ছি। ভাই কোনো ডেজার্ট খাবেন? It's okay. Sure, I'll just serve you one pie, yeah? Thank you ও so much. তাহলে ওই যে স্ট্রবেরি Strawberry pie. Right, strawberry pie. Mhm. And black bay. Visa. Visa. Here we go. Okay. জি। দেখছেন ভুলিনি। ভালো থাকেন। আসবেন আবার ডাইনিং হ্যাঁ। ওপেন। ডাইনিং ওপেন হলে 100% আসবো। কত? ওইটাই আমি ওকে বলতেছিলাম। Thank you. Have a great day. Hey. You get your drink? Did you get the drink? No, No drink? Yeah. Fanta, right? ফ্যান্টা। Okay, thank you so much. Have a good day. হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েছে 10% আর কি যেটা দেয়। কত ডিসকাউন্ট পাইছো তুমি? বিলাস ছিল কত 14 পয়েন্ট সামথিং না? হ্যাঁ 13.44। 14.99 so 13.44 10% ডিসকাউন্ট আমরা পাইছি। আবার একটা ডেজার্টও ফ্রি আছে। ও একটা ডেজার্ট দিছে। ডেজার্ট অর্ডার দেই নাই কিন্তু আমাদেরকে খুশি হয়ে ডেজার্ট দিয়েছে। হ্যাঁ সঞ্জিদা খুব ভালো মেয়ে। হাসমি ভাইকেও থ্যাঙ্কস। সেটাই, পাপাইজ লুইজিয়ানাকে থ্যাংক ইউ। আমরা অলওয়েজ আপনাদের রয়্যাল কাস্টমার হিসেবে থাকতে চাই এবং থাকবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের কোয়ালিটি যতদিন এরকম আপ টু দ্য মার্ক রাখবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি, রাইট? এখন তো বাসায় যাওয়া যাবে। হ্যাঁ, এখন বাসায় যাবো।